দেখেই লোভনীয় লাগছে না এই চিকেনের রেসিপিটা? এটা বানিয়েছি আমি ধনেপাতা দিয়ে। এই ধনেপাতা সিজন যেতে যেতে তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো, অসম্ভব সুস্বাদু হয় খেতে। একটা মিক্সি জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নেবো, দিয়ে ভালো করে ওটা বেটে নেবো। একদিকে টমেটো পুড়িয়ে আবারও একটা মশলা রেডি করবো, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। এরপর চিকেনের মধ্যে ম্যারিনেশনের জন্য অ্যাড করব ওই যে বেটে রেখেছিলাম মশলাটা পেঁয়াজ, আদা, রসুনে, ওটা দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই ইন্ডিয়ান স্পাইসেস বেসিক কিছু থাকলেই না আমাদের অনেক রান্নাই কিন্তু নিমেষে হয়ে যায়। আর আমার মনে হয় রান্না করতে গিয়ে প্রচুর বেশি তামঝাম, প্রচুর মশলার বেশি দরকার হয় না। যাই হোক, পেঁয়াজ, আদা, রসুন বাটা, সমস্ত গুঁড়ো মশলা আর গরম মশলা দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করতে দেবো। অবশ্যই এটার সঙ্গে কাঁচা সর্ষের তেল অ্যাড করব আর কিছুটা নুন মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। মোটামুটি ওই আধ ঘন্টা মতো, মিনিমাম আধ ঘন্টা রাখলেই হবে, ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা রাখলে সব থেকে বেশি ভালো হয়। হ্যাঁ, এরপরে কিছুটা কুচানো ধনেপাতাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, তবে এটা দিলে আরও যেন টেস্টটা বেশি এনহ্যান্স হয়। চিকেনটা ম্যারিনেট হওয়ার পরে এরপরে আমি কড়াইয়ে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হতে দিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা কুচানো পেঁয়াজ। তোমরা একটা জিনিস দেখলে, মাংস রান্না করতে গেলে কিন্তু গোটা গরম মশলা দিতে হয়। আমি কেন গোটা গরম মশলা দিইনি জানো তো? কারণ গোটা গরম মশলা দিলে এটার মধ্যে থেকে ধনেপাতার স্মেলটা কোথাও কমে যাবে। আর এই রান্নাটার মধ্যে আমি ধনেপাতা বাটার স্মেলটা বেশি থেকে বেশি রাখতে চেয়েছি। টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম ওটাও এর সঙ্গে অ্যাড করে আমি বেশ সময় ধরে এটাকে কষাবো। কিছু রান্নায় কিছু হেরবদল করলেই কিন্তু রান্নার স্বাদ অনেকটা চেঞ্জ হয়ে যায়। কোনটায় বেশি দিতে হবে, কোনটায় কম দিতে হবে, এই পরিমাণগুলো কিন্তু বুঝতে হবে। যাই হোক, মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এরপরে আমি ওই যে ম্যারিনেটেড চিকেনটা আছে এর সঙ্গে দিয়ে সময় ধরে আস্তে আস্তে এটাকে কষাবো। এই পর্যায়ে কিন্তু কোনো জল অ্যাড করবো না, কারণ অলরেডি মাংস থেকে তো জল বেরোবেই, প্লাস মশলাটাও কিন্তু একটু পাতলাই রয়েছে, আমি পুরো কষিয়ে শুকিয়ে দিইনি। যাই হোক, সময় ধরে চিকেনটাকে আমাদের এখানে কিন্তু কষিয়ে নিতে হবে। আর কষিয়ে কষিয়ে কিন্তু এই চিকেনটা নরম হয়ে যাবে। তো কষাতে কষাতে মাঝে মাঝে কিন্তু আমি চিকেনটার মধ্যে ঢাকাও দিয়েছি। এবার ঢাকাটা আমি খুলে নেব। দেখো, চিকেনটা দেখেই বোঝা যাচ্ছে না বেশ অনেকটাই নরম হয়ে গেছে। আবারও ধরে এটাকে কষাতে হবে। এই রান্নার মেন যেটা হলো সেটা হচ্ছে ধৈর্য ধরে এটাকে কষানো। বেশ তেল ছাড়া রান্নাটা হবে, প্লাস এর মধ্যে ধনেপাতার ফ্লেভারটাও থাকবে। তবেই না ধনিয়া চিকেন, নইলে এর আর কি আলাদা গুরুত্ব আছে বলো? তো সেই জন্য এইভাবেই রান্নাটা করো, আর ঠিক যে পরিমাণে মশলাগুলো বললাম সেইভাবেই দেওয়ার চেষ্টা করো। এক্সট্রা কিছু দিও না। তবে হ্যাঁ, টেস্টটা আরও এনহ্যান্স করার জন্য আমি যেটা করেছি, নামানোর আগে একটু লেবুর রস, ব্যাস, আর কিচ্ছু লাগে না। আমরা ধনেপাতার চাটনি যেমন খাই জানো তো, ঠিক ওই চাটনি দিয়ে যদি মাংসর একটা কম্বিনেশন হয়, ঠিক সেইটাই হচ্ছে এই প্রিপারেশনটা। তার সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ আর গুঁড়ো মশলা, টোটাল সব কিছুর যুগলবন্দিটা যে কী দারুণ হয়েছিল কি বলবো। আর একটা জিনিস লক্ষ্য করলে কি, এই মাংসে কিন্তু কোনো জল ব্যবহার হয়নি। কষাতে কষাতেই মাংসটা নরম হবে এবং খেতে কিন্তু অসাধারণ হবে। ভাত, পরোটা, লুচি সব